প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকের মতো দেখতে পাচ্ছেন নতুন একটি ড্রোন নিয়ে হাজির হলাম। তো আপনারা সবাই জানেন যে ওয়াটার প্রাইস সেল মানে নতুন আপডেট কোনো কিছু। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে দুইটা মডেলের ড্রোন নিয়ে আমি হাজির হলাম। এটার মডেলটা আমি বলবো এবং এটা দুইটা কি কালার সব কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা আপনাদের সাথে আমি করব। তো আমি আজকে মূলত এটি আনবক্সিং করব, এটার বিষয় সম্পর্কে আরও আলোচনা করব নেক্সট যে ভিডিওটি আসবে সেই ভিডিওটিতে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি ড্রোন রাখা আছে। এটা কিন্তু আসলে ZFR, হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু এই কোম্পানির প্রোডাক্টটা কিন্তু আসলে অনেক ভালো। এটা আমি অন্তত বিশ্বাস করি, কেননা আমি এই কোম্পানির প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি, দেখতেছি যে আসলে এই প্রোডাক্টগুলো ভালো। তো এটা আপনারা পেয়ে যাবেন আমার কাছে দুই ব্যাটারি সহকারে আমার কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি হচ্ছে আপনার দুই ব্যাটারি সহ আমার কাছে পেয়ে যাবেন 4000 টাকায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে ড্রোনটিতে লাইটিং করা, এটা কিন্তু ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ আমার কাছে পাবেন। তো এই ড্রোনটা আমার কাছে খুবই ভালো লাগছে, চমৎকার একটি ড্রোন। তো আমি এই ড্রোনটি আপনাদেরকে খুলে দেখাই এবং এই ড্রোনটির মডেল কত আপনারা আমার কাছে মডেলটা বলবেন কিভাবে, বা মডেলটা আপনারা যাচাই করবেন কিভাবে। এই ড্রোনটি যখন আপনি এভাবে খুলবেন তখন এই যে এখানে লেখাই আছে বডির গায়ে F190, ঠিক আছে। এটা হচ্ছে F190 ও F190। এই ড্রোনটির মডেলটা হচ্ছে 189 F189, এটা বলতে হবে। তো এটা দুইটা কালার, এটা হচ্ছে ব্যাক। এই যে রিমোটটা দেখেন, রিমোটটা কিন্তু সেই জোস, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো আমি এরপরে যখন ভিডিওতে নিয়ে আসবো তখন আমি রিমোটের এবং এটা ফ্লাই করে উড়াই দেখাবো এবং এটা কিভাবে খুলতে হয় পিছনে। আপনি এখানে এক্সট্রা চাইলে আরও ব্যাটারি আমার কাছ থেকে নিয়ে এখানে রাখতে পারবেন। ব্যাটারি রাখার সুন্দর একটা জায়গা করে দিয়েছে কোম্পানি। তো এই হচ্ছে বিষয়। তো আমি এখন আপনাদেরকে এই দুইটা কালার আমি আপনাদেরকে এখন দেখাবো যে এটা কি কালার আমার কাছে আছে। সামনে তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নীল কালার, কিংবা কেউ বলে আকাশি কালার। এই একটি কালার আমার কাছে পাবেন। আর একটি কালার সেটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালো কালার। তো কালার দুটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, গর্জিয়াস একটা কালার। তো আপনারা সামনাসামনি দেখলে আরও ভালো লাগবে আপনাদের। তো মূলত আমি এটা দেখাই, এই যে সামনের এটা আপনার এটা 4K ক্যামেরা আর এটা হচ্ছে 1080। তো ক্যামেরাটা কিন্তু ফাটাফাটি, আমার কাছে ক্যামেরাটার কোয়ালিটিটা কিন্তু ভালো লাগছে। মানে এত অল্প বাজেটের মধ্যে, মানে এত চমৎকার একটি ড্রোন, তার মধ্যে আবার ক্যামেরার কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে। আর এটার রেঞ্জ এটা আপনার উপরে উঠবে প্রায় 15 তলা বিল্ডিংয়ের মতন উঠবে। আর চার সাইডে যাবে আপনার প্রায় 200 থেকে 250, সর্বোচ্চ 300 মিটার এর পর্যন্ত থাকবে এটার রেঞ্জ। তো মোটামুটি রেঞ্জ খারাপ না, বলতে পারেন ভালো। আর এই ড্রোনটা রাত্রেবেলায় বিশেষ করে আরও বেশি ভালো লাগবে। এটা যদি আপনি ফুল চার্জ দেন, ফুল চার্জ দিয়ে যদি ফ্লাই করেন, তো এটা আপনি 15-20 মিনিট চোখ বন্ধ করে পাবেন যদি এটা আপনি ফুল চার্জ দেন। আমি ড্রোনটাকে অন করি, 15-20 মিনিট কিন্তু চোখ বন্ধ করে পাবেন। দেখেন এই যে লাইটিং, এটা কিন্তু চারিদিকে লাইটিং করা আছে। আপনারা এই লাইটিংটা চাইলে অফ করে উড়াতে পারবেন, অন করে উড়াতে পারবেন। তবে হ্যাঁ, এই লাইটিংটা যখন আপনারা অফ করে উড়াবেন এটা, তখন এটার চার্জিং ব্যাকআপটা একটু বেশি পাবেন। আর যখন এই লাইট অন করে উড়াবেন তখন একটু চার্জিং ব্যাকআপটা একটু কম পাবেন। এটা তো বুঝতেই তো পারতেছেন যে এই লাইটগুলো কিন্তু চার্জ বেশি খাবে, ঠিক আছে। হয়তো বা দেখা যাচ্ছে আপনার ফুল চার্জ দিয়ে যদি 20 মিনিট উড়ে, তা লাইট অফ করে যদি উড়ান 20 মিনিট যদি উড়ে, তাহলে হয়তো বা লাইট অন করলে হয়তো বা আপনার 5 মিনিট মাইনাস এরকম আর কি হবে। তো এটার ব্যাটারি ব্যাকআপটাও আমার কাছে খুবই ভালো লাগছে। এটার ব্যাটারি ব্যাকআপটা এবং ব্যাটারি রাখার সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই হচ্ছে এটার ব্যাটারি। এটার এক্সট্রা ব্যাটারি চাইলে আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রোন আমার কিন্তু আজকে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রোন আমার কিউসি করা, এখানে কিন্তু লোগো মারাই আছে, দেখতে পাচ্ছেন। আমার এগুলো কিন্তু সব কিউসি করাই আছে, মানে এগুলো সব চেক করা, ক্যামেরা সব কিছু ফ্লাই উড়াই সব কিছু ওকে। এগুলো কোনো প্রোডাক্টের কোনো খুঁত নাই, একদম নিখুঁত প্রোডাক্ট। তো এই হচ্ছে বিষয়। তো
আমি আপনাদেরকে দেখালাম, দেখেন এই লাইটটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে ক্যামেরা, এবং এই যে নিচে আরেকটা ক্যামেরা আছে। তো এত অল্প বাজেটের মধ্যে এত ভালো মানের ড্রোন মানে কোথাও পাবেন না, তো আমাদের কাছে শুধুমাত্র পাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে অসংখ্য মডেলের ড্রোন আছে, অসংখ্য মডেলের ড্রোনের পার্টস আছে, সব কিছুই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন যে এটার সাথে একটা ব্যাগও পাবেন, খুবই ভালো একটা বিষয়। তারপরে হচ্ছে অ্যাক্সেসরিজ, তো এগুলোতে তো সব কিছু তো থাকে, এই যে এক্সট্রা পাখা, ব্যাটারি, চার্জার, তারপরে স্ক্রুড্রাইভার, তারপরে যে পাখার প্রোপেলার মানে গার্ড, সব কিছুই থাকে, এটা সবাই জানেন। তো এই হচ্ছে বিষয়। তো আরও কিছু যদি জানার ইচ্ছে থাকে বা জানার দরকার, তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।